তোমার কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছে। তোমার সামনে দাদি খান সেই ভিডিও নিয়ে আসি রানু মন্ডলের মা দেখো আর মজা নাও। আপনার আজকে হাসেন ভিডিও লাইক করিবেন, তোমার দেখতে থাকো। এটার কোন হিরোইনটি ভালো লাগতো নতুন দেখছ? Yo solo sé que montaron. দেখি তো মনে আছে 20 বছর পার হয়ে গেছে রানু মন্ডলের মাও, আর ইলানি কইছে 18 বছর পার হয়েছে। যে সিল্কি চুল্লা চুল ধরি এখানে নাচিয়া ধরছি, তোর থেকে মোর হইলি চুলাই না ভালো আছে। এটার কোন চিঙা নাচছে রে নম্বর দেই বেঠা চুলি মতন চুল লেখালায় বেঠা চুলি মতন ছোটটা সেই পড়িছে। I got broads in Atlanta. She took me in the family. Credit cards in the scammers. Hitting the licks in the van. Legacies. সেই সেই I got broads in Atlanta. She took me in the family. Credit cards. এত খালি বিয়ে না গাইছে রে, খালি পাগলা হয়ে গেছে বিয়ে। এত যদি বিয়ে করি সব কেন তোর বিয়ে এখন মুয়ে দেশ ধৈর্য ধর বলেন কি বিয়ে বিয়ে। Oh my God! Wow! Music